আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। মেট্রো রেলের চাকরি পরীক্ষায় প্র্যাকটিক্যাল নিয়ে অনেকে জানতে চেয়েছেন, কীভাবে প্র্যাকটিক্যাল হয় এবং নানান ধরনের কোশ্চেন আপনারা করেছেন। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো মেট্রো রেলের চাকরির প্র্যাকটিক্যাল কেমন হয়? তো প্রথম যে কোশ্চেনটি আপনাদের মনে এসেছে সেটি হচ্ছে টাইপিং পরীক্ষা কবে নাগাদ হতে পারে। তো আপনারা জানেন যে মেট্রো রেল ইতিমধ্যে যে নিয়োগ বিজ্ঞপ্তি 10 প্রকাশ করেছে, তার সময়সীমা আরও 1 মাস বাড়িয়ে 3 অক্টোবর পর্যন্ত করা হয়েছে। 3 অক্টোবরের পর 1 মাসের মধ্যে আপনারা অ্যাডমিট কার্ডটি হাতে পাবেন এবং তার সপ্তাহখানেকের মধ্যে পরীক্ষা হয়ে যাবে আশা করছি। কারণ মেট্রো রেল এখন পুরোদমে চালু করার জন্য লোকবল প্রয়োজন। এজন্য এই সার্কুলারের পরীক্ষাটি অতি দ্রুত হবে বলে আশা করা যায়। তারপরে আপনি এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করে 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবেন এবং তারপরেই আপনি টাইপিং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষা কত মিনিটের হয়ে থাকে? অন্যান্য সরকারি চাকরিতে পরীক্ষা 10 মিনিট বা 5 মিনিট হয়ে থাকে বিভিন্ন জায়গায়, কিন্তু মেট্রো রেলের পরীক্ষায় 20 মিনিট সময় দিয়ে থাকে আপনাকে। শুধু কি টাইপ নাকি আরও কিছু হয়ে থাকে? মেট্রো রেলের পরীক্ষায় বাংলা, ইংরেজি এবং একটি টেবিল বা ছক দিয়ে থাকে। তো সেটি আপনাদের আজকে দেখাবো। তারপর প্রশ্নটি হচ্ছে কতটা নির্ভুলতা দেখা হয়। তো আপনার অবস্থান থেকে আপনি সঠিক টাইপটি করবেন, বোল্ড রাখা যাবে না। আপনাকে চাকরি পেতে হলে অবশ্যই সঠিক টাইপ করতে হবে। সব টাইপ করা লাগে কি না, আপনাদের ইংরেজি এবং বাংলা এবং সেই সাথে একটি টেবিল দিয়ে থাকে, তো আপনাকে সবটুকু অংশই করা লাগবে। আমার স্পিড কম, আমি কি করতে পারি? তো যাদের স্পিড কম বা যারা এখনও শুরু করেননি, আপনাদের মনে রাখতে হবে আপনাদের হাতে 2 থেকে 2.5 মাস সময় আছে বা সর্বোচ্চ 3 মাস। তো 3 মাসের মধ্যে আপনাকে এই টাইপটি করতে হবে। আপনাকে যদি মেট্রো রেলের চাকরি পেতে হয়, অবশ্যই আপনি ভালোভাবে টাইপ করবেন, বাসায় টাইপ করবেন অথবা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হবেন, সেখানে আপনি আপনার টাইপটি চালিয়ে যান। সেই সাথে পরীক্ষার প্রস্তুতিও আপনার নেওয়া লাগবে। প্রস্তুতি রিলেটেড বিভিন্ন ভিডিও আমি এই চ্যানেলে প্রকাশ করছি। তো সব টাইপ করা লাগবে কিনা সেটার উত্তর আমি দিয়েছি। যাতে স্পিড কম সেটা নিয়েও কথা বলেছি। বিজয়, ইউনিকোড নাকি অভ্র, কোন ফন্টে টাইপ করব, এটা একটা কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলছেন আমি অভ্রতে খুব স্পিড, আবার অনেকে আমি বিজয় করতে পারি, ইউনিকোড করতে পারি না। তো আপনাদের জন্য খুশির বিষয়টি হচ্ছে মেট্রো রেলে বিজয়, ইউনিকোড বা নিখোঁজ যাই বলেন না কেন, অথবা অভ্র, 3টি অপশনই থাকবে। আপনারা যে যেরকম টাইপ করেন। আমরা জানেন যে বিভিন্ন সরকারি পরীক্ষায় বিজয় বা ইউনিকোডটি বেশি ব্যবহার হয়ে থাকে। তো আপনারা এই দুটি ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, যে কোনো একটি, বিজয় অথবা ইউনিকোড। বা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল সহ বিভিন্ন জায়গায় ইউনিকোডে টাইপ নিয়ে থাকে। তো আপনারা বিজয়, ইউনিকোডটাই টাইপ বেশি করবেন। তারপরে হচ্ছে যেমন আপনাকে একটি পেজ দিয়ে দেবে, সেই পেজের উপরে কিছু বাংলা লেখা থাকবে, এটা প্যারাগ্রাফ বা রচনার মতো। তো সেটা 100 থেকে 120 ওয়ার্ডের হয়ে থাকে এবং ইংরেজি একটা প্যারাগ্রাফের মতো দেওয়া থাকে, সেখানে হচ্ছে আপনার 100 থেকে 120 ওয়ার্ড পাবেন বা 130 ওয়ার্ড, এবং সেই সাথে একটি টেবিল পাবেন। তো আমি বাংলা এখানে কিছু টাইপ করেছি। তো যারা একেবারে নতুন তারা অনেকে প্রশ্ন করেছেন যে কীরকম টাইপটি হবে। তো আপনার চাকরি পরীক্ষার সার্কুলারে বলা হয়েছে প্রতি মিনিটে 20টি শব্দ আপনাকে টাইপ করতে হবে। প্রতি মিনিটে 20টি শব্দ কি? সেই শব্দগুলো হচ্ছে দেশের একটি শব্দ, আবার জন্যে একটি শব্দ, যারা একটি শব্দ, এরকম 20টি শব্দ প্রতি মিনিটে টাইপ করতে হবে। অনেকে বাসায় প্র্যাকটিস করছেন, তো 20 হচ্ছে তাদের একটি লিমিট। তো আপনি বাসায় 25 বা 30 প্র্যাকটিস করবেন। আর যাদের টাইপ ভালো আছে তারা আলহামদুলিল্লাহ ভালো করতে পারবেন আশা করি। তো এরকম প্রতি মিনিটে 20টি শব্দ আপনাকে টাইপ করতে হবে। তো 5 মিনিটের জন্য 100টি শব্দ। তো এগুলো আপনার ভালো বাসায় প্র্যাকটিস করবেন। এখানে আমি বাংলা কিছু টাইপ করেছি, তো আপনারা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন। আরেকটি হচ্ছে আপনাকে একটি টেবিল বা ছক দেওয়া থাকবে,
তো সেই ছকটি কীরকম, তো সেখানে 3 কলাম বা রো যুক্ত যেরকমই দেওয়া থাকুক না কেন সেটা আপনাকে টাইপ করতে হবে। তো প্রথমে হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার থাকতে পারে, টপিক থাকতে পারে, নেম থাকতে পারে, সেটা আপনি ওই পেজটিতে যে পেজটিকে আপনাকে প্র্যাকটিক্যালি দেওয়া হবে সেটিকে আপনি দেখে নেবেন যে কীরকম দেওয়া থাকে, যেগুলো লেখা থাকে সেগুলো আপনি টাইপ করে লিখতে হবে। তো প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া থাকতে পারে 1 2 3, টপিক থাকবে নাম, ফাদার্স নেম, পোস্ট নেম, আপনি যেই পোস্টে আবেদন করেছেন, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট অথবা টিকিট মেশিন অপারেটর। আচ্ছা, এখন এই যে বাংলা টাইপ করার পরে আপনি ছকটি, অনেকে গত পরীক্ষাগুলোতে এমন হয়েছে বাংলা ইংলিশ দুটোই টাইপ করতে পেরেছে, কিন্তু সে এই ছকটি কীভাবে করবে সেটা তার ধারণা নেই। যারা কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা অবশ্যই পারবেন, কিন্তু যারা একেবারে নতুন তাদের জন্য আমি বলছি ছকটি কীভাবে তৈরি করতে হয়। তো ছকটি আমি অবশ্যই দেখাবো। তো ছক তৈরি করার পরে আপনাদের যেটা থাকবে সেটা হচ্ছে ইংরেজি টাইপ দেওয়া থাকবে। যেমন ইংরেজি টাইপ আমি এখানে কিছু অংশ টাইপ করেছি। তো এখানে দেওয়া আছে যে বাংলাদেশ হ্যাজ মেনি ন্যাচারাল রিসোর্সেস। তো এখানে বাংলাদেশ একটি ওয়ার্ড, হ্যাজ একটি ওয়ার্ড। তো এইভাবে ওয়ার্ডগুলো কাউন্ট হয়। তো আপনারা 1 মিনিটে 20টি ওয়ার্ড টাইপ করবেন, বাসায় প্র্যাকটিস করবেন যাতে আরও বেশি করে পড়া যায়। কারণ মনে রাখবেন, বাসায় যত বেশি প্র্যাকটিস করবেন চাকরি পরীক্ষায় গিয়ে তত আপনার দ্রুত করতে পারবেন। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে এই ছকটি করতে হয়। তো আপনারা সর্বপ্রথম ইনসার্টে চলে যাবেন। ইনসার্টে গিয়ে এখানে আপনার টেবিল দেখতে পাবেন, টেবিল আইকনটির মধ্যে ক্লিক করবেন। টেবিল আইকনে ক্লিক করে আপনাদের এখানে অসংখ্য ছক দেওয়া রয়েছে। আপনাদের যে কয়টি কলাম, যে কয়টি রো প্রয়োজন হয় সে কয়টি আপনারা এখান থেকে নেবেন। তো নিয়ে চাইলে এখান থেকে আপনারা এটাকে বড় ছোট করে নিতে পারেন। তো আমি একটু বড় করে নেই। তো এখান থেকে বড় করে নিয়ে আপনার সুবিধা মতো পরীক্ষায় যেরকম চেয়ে থাকে সেটা করবেন। তারপর এখানে টাইপ করবেন। টাইপগুলো কী করবেন, এই ছকটি আমি উপরে দেখিয়েছি, এরকম টাইপেরই গত পরীক্ষাগুলোতে এসেছে, সিরিয়াল নাম্বার, টপিক এবং নেম। তো এই ছিল আজকের প্র্যাকটিক্যাল বিষয়ে